তোতা জঙ্গলে গিয়ে কাঠ কেটে মাথায় করে নিয়ে আসতেছিল। ঠিক তখন পেছন থেকে তার বন্ধু বিড়াল ও মুরগি গাড়িতে করে এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তোতা কান্না করতে থাকে। তখন তার বন্ধু বিড়াল ও মুরগি হাসতে থাকে। তোতা কান্না করতে করতে মায়ের কাছে গিয়ে সব বলল। মা, তোতা জঙ্গলে গিয়ে গাছ থেকে ওষুধ নিয়ে বাড়িতে এসে ওষুধ তৈরি করে তোতাকে খাওয়ালো। ওষুধ খাওয়ার পরে তোতা অনেক শক্তিশালী হয়ে উঠল। তারপর তোতা তার বন্ধুদের কাছে গেলে তারা ভয় পেয়ে গেল। তখন সবাই বলতে লাগল, এত কষ্ট করে দেখলে, যখন একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।